দ্বিতীয় অধ্যায় শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব। জয় জয় মহাপ্রভু গৌর সুন্দর, জয় জগন্নাথ পুত্র মহামহেশ্বর। জয় নিত্যানন্দ গদাধরের জীবন, জয় জয় অদ্বৈতাদি ভক্তের শরণ। ভক্ত গোষ্ঠী সহিত গৌরাঙ্গ জয় জয়, শুনিলে চৈতন্য কথা ভক্তিলভ্য হয়। পুনঃ ভক্ত সঙ্গে প্রভু পদে নমস্কার, স্ফুরুক জিহ্বায় গৌর চন্দ্র অবতার। জয় জয় শ্রী করুণা সিন্ধু গৌরচন্দ্র, জয় জয় শ্রী সেবা বিগ্রহ নিত্যানন্দ। অবিজ্ঞাত তত্ত্ব দুই ভাই আর ভক্ত, তথাপি কৃপায় তত্ত্ব করেন সুব্যক্ত। ব্রহ্মাদির স্ফূর্তি হয় কৃষ্ণের কৃপায়, সর্বশাস্ত্রে বেদে ভাগবতে গায়। প্রচোদিতা যেন পুরা সরস্বতী, বিতন্নাতা যস্য সতীম স্মৃতিম হৃদি। সলক্ষণা প্রাদুরভূত কিলাশত, সমে ঋষিণাম ঋষভ প্রসীদতাম। পূর্বে ব্রহ্মা জন্মিলেন নাভি পদ্ম হইতে, তথাপি শক্তি নাই কিছুই দেখিতে। তবে যবে সর্বভাবে লইলা শরণ, তবে প্রভু কৃপায় দিলেন দর্শন। তবে কৃষ্ণ কৃপায় স্ফুরিল সরস্বতী, তবে সে জানিলা সর্ব অবতার স্থিতি। হেন কৃষ্ণ চন্দ্রের দুর্গেয় অবতার, তান কৃপা বিনেকার শক্তি জানিবার। অচিন্ত অগম্য কৃষ্ণ অবতার লীলা, সেই ব্রহ্মা ভাগবতে আপনে কহিলা। কো বেত্তি ভুমন ভগবান পরমাত্মন, যোগেশ্বরের রীতির ভবতস্ত্রিলোক্যম। কাহম কথম বা কতি বা কদেতি, বিস্তারয়ন ক্রিয়সী যোগমায়াম। কোন হেতু কৃষ্ণচন্দ্র করে অবতার, কার শক্তি আছে তত্ত্ব জানিতে তাহার। তথাপি শ্রী ভাগবতে গীতায় যে কয়, তাহা লিখি যে নিমিত্তে অবতার হয়। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ধর্ম পরাভব হয় যখন যখনে, অধর্মের প্রবলতা বাড়ে দিনে দিনে। সাধু জন রক্ষা দুষ্ট বিনাশ কারণে, ব্রহ্মাদি প্রভুর পায় করে বিজ্ঞাপনে। তবে প্রভু যুগ ধর্ম স্থাপন করিতে, সাঙ্গ পাঙ্গে অবতীর্ণ হন পৃথিবীতে। কলিযুগে ধর্ম হয় হরি সংকীর্তন, এতদর্থে অবতীর্ণ শিশচী নন্দন। এই কহে ভাগবতে সর্বতত্ত্বসার, কীর্তন নিমিত্ত গৌরচন্দ্র অবতার। ইতি দাপরৌর্বিশস্তুবন্তি জগদীশ্বরম, নানাতন্ত্র বিধানেন কলাবপি তথা শৃণু। কৃষ্ণবর্ণম তিসা কৃষ্ণম সাঙ্গপাঙ্গাস্ত্র পার্ষদম, যজ্ঞে সংকীর্তন প্রায় যজন্তি সুমেধসঃ। কলিযুগে সর্বধর্ম হরি সংকীর্তন, সব প্রকাশিলেন চৈতন্য নারায়ণ। কলিযুগে সংকীর্তন ধর্ম পালিবারে, অবতীর্ণ হইলা প্রভু সর্বোপরি করে। প্রভুর আজ্ঞায় আগে সর্বপরিকর,
জন্ম লভিলেন সবে মানুষ ভিতর। কি অনন্ত কি শিব বিরিঞ্চি ঋষিগণ, যত অবতারের পার্ষদ আপ্তগণ। ভাগবত রূপে জন্ম হইল সবার, কৃষ্ণ সে জানেন যার অংশে জন্ম যার। কারো জন্ম নবদ্বীপে, কারো চাটি গ্রামে, কেহরার দেশে অষ্ট দেশে শ্রীহট্টে পশ্চিমে। নানা স্থানে অবতীর্ণ হইলা ভক্তগণ, নবদ্বীপে আসি হইলা সবারও মিলন। সর্ববৈষ্ণবের জন্ম নবদ্বীপ ধামে, কোন মহাপ্রিয় দাসের জন্ম অন্য স্থানে। শ্রীবাস পণ্ডিত আর শ্রীরাম পণ্ডিত, শ্রীচন্দ্রশেখর দেব ত্রৈলোক্য পূজিত। ভবরোগ বৈদ্য শ্রী মুরারি নাম যার, শ্রীহট্টে সব বৈষ্ণবের অবতার। পুণ্ডরিক বিদ্যানিধি বৈষ্ণব প্রধান, চৈতন্য বল্লভ দত্ত বাসুদেব নাম। চাটি গ্রামে হইল ইহা সবার প্রকাশ, বুরনে হইল অবতীর্ণ হরিদাস। রাঢ় মাঝে এক চাকা নামে আছে গ্রাম, জহি অবতীর্ণ নিত্যানন্দ ভগবান। হারাই পণ্ডিত নাম শুদ্ধ বিপ্ররাজ, মূলে সর্বপিতা তানে করে পিতাবাজ। কৃপা সিন্ধু ভক্তিদাতা শ্রী বৈষ্ণব ধাম, রাড়ে অবতীর্ণ হইলা নিত্যানন্দ রাম। মহাজয় জয়ধ্বনি পুষ্প বরিশন, সঙ্গপে দেবতাগণে কইলেন তখন। সেই দিন হইতে রাড়মণ্ডল সকল, পুনঃ পুনঃ বাড়িতে লাগিল সুমঙ্গল। ত্রিহুতে পরমানন্দ পুরীর প্রকাশ, নীলাচলে যার সঙ্গে একত্র বিলাস। গঙ্গা তীর পুণ্যস্থান সকল থাকিতে, বৈষ্ণব জন্মে কেন শৌচ দেশেতে। আপনে হইল অবতীর্ণ গঙ্গা তীরে, সঙ্গের পার্শ্বদে কেন জন্মায়েন দূরে। যে যে দেশ গঙ্গা হরিনাম বিবর্জিত, যে দেশে পাণ্ডব নাহি গেলা কদাচিত। সেসব জীবের কৃষ্ণ বৎসল হইয়া, মহাভক্ত সব জন্মায়েন আজ্ঞা দিয়া। সংসার তারিতে শ্রী চৈতন্য অবতার, আপনে শ্রীমুখে কহিয়াছেন অঙ্গীকার। সচ্চ দেশে সচ্চ কুলে আপন সমান, জন্মাইয়া বৈষ্ণবে সবারে করে ত্রাণ। যেই দেশে যেই কুলে বৈষ্ণব অবতরে, তাহার প্রভাবে লক্ষ যোজন নিস্তরে। যে স্থানে বৈষ্ণবগণ করেন বিজয়, সে স্থান হয় অতি পূর্ণ তীর্থময়। অতএব সর্বদেশে নিজ ভক্তগণ, অবতীর্ণ কৈলাসী চৈতন্য নারায়ণ। নানা স্থানে অবতীর্ণ হইলা ভক্তগণ, নবদ্বীপে আসি সবার হইল মিলন। নবদ্বীপে হইবে প্রভুর অবতার, অতএব নবদ্বীপে মিলন সবার। নবদ্বীপ হেনগ্রাম ত্রিভুবনে নাই, জহি অবতীর্ণ হইলা চৈতন্য গোসাই। অবতরিবেন প্রভু জানিয়া বিধাতা, সকল সম্পূর্ণ করি থুইলেন তথা। নবদ্বীপ সম্পত্তি কে বর্ণিবারে পারে, এক গঙ্গা ঘাটে লক্ষ লোক স্নান করে। ত্রিবিধ বয়সে এক জাতি লক্ষ লক্ষ, সরস্বতী প্রসাদে সবেই মহাদক্ষ। সবে মহাধ্যাপক করি গর্ব ধরে, বালকেও ভট্টাচার্য শনে কক্ষা করে। নানা দেশ হইতে লোক নবদ্বীপে যায়, নবদ্বীপে পড়িলে সে বিদ্যারস পায়। অতএব পড়ুয়ার নাহি সমুচ্চয়, লক্ষ কোটি অধ্যাপক নাহি কো নিশ্চয়। রমা দৃষ্টিপাতে সর্ব লোক সুখে বসে, ব্যর্থকাল যায় মাত্র ব্যবহার রসে। কৃষ্ণ রাম ভক্তি শূন্য সকল সংসার, প্রথম কলিতে হইল ভবিষ্য আচার। ধর্ম কর্ম লোকে সব এই মাত্র জানে, মঙ্গল চণ্ডীর গীতে করে জাগরণে।
দম্ভ করি বিষহরি পূজে কোন জন, পুত্তলি করে কেহ দিয়া বহু ধন। ধন নষ্ট করে পুত্র কন্যার বিভায়, এই মতো জগতের ব্যর্থ কাল যায়। যেবা ভট্টাচার্য চক্রবর্তী মিশ্র সব, তাহারাও না জানে সব গ্রন্থ অনুভব। শাস্ত্র পড়াইয়া সবে এই কর্ম করে, শ্রোতার সহিতে জম পাশে ডুবি মরে। নাবাখানে যুগধর্ম কৃষ্ণের কীর্তন, দোষ বিনা গুণ কারো না করে কথন। যেবা সব বিরক্ত তপস্বী অভিমানী, তা সবার মুখেও নাহিক হরিধ্বনি। অতি বড় সুকৃতি সে স্নানের সময়, গোবিন্দ পুণ্ডরীকাক্ষ নাম উচ্চারয়। গীতা ভাগবত যে যে জনেতে পড়ায়, ভক্তির ব্যাখ্যান নাহি তাহার জিহ্বায়। এই মতো বিষ্ণু মায়া মোহিত সংসার, দেখি ভক্ত সব দুঃখ ভাবেন অপার। কেমনে এই জীব সব পাইবে উদ্ধার, বিষয় সুখেতে সব মজিল সংসার। বলিলেও কেহ নাহি লয় কৃষ্ণ নাম, নিরবধি বিদ্যাকুল করেন ব্যাখ্যান। সকার্য করেন সব ভাগবতগণ, কৃষ্ণ পূজা গঙ্গা স্নান কৃষ্ণের কথন। সবে মিলি জগতেরে করে আশীর্বাদ, শীঘ্র কৃষ্ণচন্দ্র করো সবারে প্রসাদ। সেই নবদ্বীপে বৈশে বৈষ্ণব অগ্রগণ্য, অদ্বৈত আচার্য নাম সর্বলোক ধন্য। জ্ঞান ভক্তি বৈরাগ্যের গুরু মুখ্যতর, কৃষ্ণ ভক্তি বাখানিতে যেহেন শঙ্কর। ত্রিভুবনে আছে যত শাস্ত্রের প্রচার, সর্বত্র বাখানে কৃষ্ণ ভক্তি পদসার। তুলসী মঞ্জরি সহিত গঙ্গা জলে, নিরবধি সেবে কৃষ্ণে মহাকুতূহলে। হুঙ্কার করে কৃষ্ণ আবেশর তেজে, যে ধ্বনি ব্রহ্মাণ্ড বেদী বৈকুণ্ঠেতে বাজে। যে প্রেমের হুঙ্কার শুনিয়া কৃষ্ণনাথ, ভক্তিবশে আপনে যে হইয়া সাক্ষাৎ। অতএব অদ্বৈত বৈষ্ণব অগ্রগণ্য, নিখিল ব্রহ্মাণ্ডে যার ভক্তি যোগ ধন্য। এই মতো অদ্বৈত বৈষ্ণব দিয়ায়, ভক্তিযোগ শূন্য লোক দেখি দুঃখ পায়। সকল সংসার মত্ত ব্যবহার রসে, কৃষ্ণ পূজা কৃষ্ণ ভক্তি কারো নাহি বাসে। বাসুলি পূজয়ে কেহ নানা উপহারে, মদ্য মাংস দিয়া কেহ যক্ষ পূজা করে। নিরবধি নিত্যগীত বাদ্য কোলাহল, না শুনে কৃষ্ণের নাম পরম মঙ্গল। কৃষ্ণ শূন্য মঙ্গলে দেবের নাহি সুখ, বিশেষ অদ্বৈত মনে পায় বড় দুঃখ। স্বভাবে অদ্বৈত বড় কারুণ্য হৃদয়, জীবের উদ্ধার চিন্তে হইয়া সদয়। মোর প্রভু আসি যদি করে অবতার, তবে হয় সকল জীবের উদ্ধার। তবে তো অদ্বৈত সিংহ আমার বড়াই, বৈকুণ্ঠ বল্লভ যদি দেখাও হেতাই। আনিয়া বৈকুণ্ঠনাথ সাক্ষাৎ করিয়া, নাচিব গাইব সর্বজীব উদ্ধারিয়া। নিরবধি এই মতো সংকল্প করিয়া, সেবাইন শ্রীকৃষ্ণ পদ একচিত্ত হইয়া। অদ্বৈতের কারণে শ্রী চৈতন্য অবতার, সেই প্রভু কহিয়াছেন বারবার। সেই নবদ্বীপে বৈশে পণ্ডিত শ্রীবাস, যাহার মন্দিরে হইল চৈতন্য বিলাস। সর্বকাল চারি ভাই গায়ে কৃষ্ণ নাম, ত্রিকাল করে কৃষ্ণ পূজা গঙ্গা স্নান। নিগুড়ে অনেক আর বৈশে নদিয়ায়, পূর্বে সর্বে জন্মিলেন ঈশ্বর আজ্ঞায়। শ্রী চন্দ্রশেখর জগদীশ গোপীনাথ, শ্রীমান মুরারি শ্রী গরুর গঙ্গা দাস। একে একে বলিতে হয় পুস্তক বিস্তার, কথার প্রস্তাবে নাম লইব জানি যার। সবেই স্বধর্মপর সবেই উদার, কৃষ্ণ ভক্তি বই কেহ না জানয় আর।
সবে করে সবারে বান্ধব ব্যবহার, কেহ কারো না জানেন নিজ অবতার। বিষ্ণু ভক্তি শূন্য দেখি সকল সংসার, অন্তরে দহে বড় চিত্ত সবাকার। কৃষ্ণ কথা শুনিবে হেন নাহি জন, আপনা আপনি সবে করেন কীর্তন। দুই চারি দণ্ড থাকি অদ্বৈত সভায়, কৃষ্ণ কথা প্রসঙ্গে সকল দুঃখ যায়। দগ্ধ দেখে সকল সংসার ভক্তগণ, আলাপের স্থান নাহি করেন ক্রন্দন। সকল বৈষ্ণব মেলি আপনি অদ্বৈতে, প্রাণীমাত্র করে কেহ নারে বুঝাইতে। দুঃখ ভাবি অদ্বৈত করেন উপবাস, সকল বৈষ্ণবগণে ছাড়ে দীর্ঘশ্বাস। কেন বা কৃষ্ণের নিত্য কেন বা কীর্তন, কারে বা বৈষ্ণব বলি কিবা সংকীর্তন। কিছু নাহি জানে লোক ধন পুত্র আসে, সকল পাষণ্ডী মেলি বৈষ্ণবের হাসে। চারি ভাই শ্রীবাস মিলিয়া নিজ ঘরে, নিশা হইলে হরি নাম গায় উচ্চস্বরে। শুনিয়া পাষণ্ডী বলে হইল প্রমাদ, এ ব্রাহ্মণ করিবে গ্রামের উৎসাদ। মহাতীব্র নরপতি যবন ইহার, এ আখ্যান শুনিলে প্রমাদ নদিয়ার। কেহ বলে এ ব্রাহ্মণে এই গ্রাম হইতে, ঘর ভাঙ্গি ঘুচাইয়া ফেলাই মুস্রোতে। এ বামুনে ঘুচাইলে গ্রামের মঙ্গল, অন্যথা যবনে গ্রাম করিবে কবল। এই মতো বলে যত পাষণ্ডীরগণ, শুনি কৃষ্ণ বলি কান্দে ভাগবতগণ। শুনিয়া অদ্বৈত ক্রোধে অগ্নি হেন জলে, দিগম্বর হই সর্ব বৈষ্ণবের বলে। শুন শ্রীনিবাস গঙ্গাদাস শুক্লাম্বর, করাইব কৃষ্ণে সর্বনয়ন গোচর। সবা উদ্ধারিয়া কৃষ্ণ আপনে আসিয়া, বুঝাইবে কৃষ্ণ ভক্তি তোমা সবালয়া। যবে নাহি পারো তবে এই দেহ হইতে, প্রকাশিয়া চারিভূত চক্র লইমু হাতে। পাষণ্ডীরে কাটিয়া করিমু স্কন্দনাশ, তবে কৃষ্ণ প্রভু মোর মুই তার দাস। এই মত অদ্বৈত বলেন অনুক্ষণ, সংকল্প করিয়া পূজে কৃষ্ণের চরণ। ভক্ত সব নিরবধি একচিত্ত হইয়া, পূজে কৃষ্ণ পাদ পদ্ম ক্রন্দন করিয়া। সর্বনবদ্বীপে ভ্রমে ভাগবতগণ, কোথাও না শুনে ভক্তি যোগের কথন। কেহ দুঃখে চাহে নিজ শরীর এড়িতে, কেহ কৃষ্ণ বলি শ্বাস ছাড়য়ে কান্দিতে। অন্য ভালো মতে কারো না রুচয়ে মুখে, জগতের ব্যবহার দেখি পায় দুঃখে। ছাড়িলেন ভক্তগণ সর্বোপভোগ, অবতরিবারে প্রভু করিলা উদ্যোগ। ঈশ্বর আজ্ঞায় আগে শ্রী অনন্ত ধাম, রাড়ে অবতীর্ণ হইলা নিত্যানন্দ রাম। মাঘ মাসে শুক্লা ত্রয়োদশী শুভ দিনে, পদ্মাবতী গর্ভে এক চাকা নাম গ্রামে। হারাই পণ্ডিত নামে শুদ্ধ বিপ্ররাজ, মূলে সর্বপিতা তানে করে পিতাবাজ। কৃপা সিন্ধু ভক্তিদাতা প্রভু বলরাম, অবতীর্ণ হইলা ধরি নিত্যানন্দ নাম। মহাজয় জয়ধ্বনি পুষ্প বরিশন, সঙ্গপে দেবতাগণ করিলা তখন। সেই দিন হইতে আর মণ্ডল সকল, বাড়িতে লাগিল পুনঃ পুনঃ সুমঙ্গল। যে প্রভু পতিত জনে নিস্তার করিতে, অবধূত বেশ ধরি ভ্রমিলা জগতে। অনন্তের প্রকার হইলা হেন মতে, এবে শুনো কৃষ্ণ অবতরিলা যেন মতে। নবদ্বীপে আছে জগন্নাথ মিশ্রবর, বসুদেব প্রায় তেহ সধর্ম তৎপর। উদার চরিত্র তেহ ব্রাহ্মণের সীমা, হেন নাহি যাহা দিয়া করিব উপমা। কি কশ্যপ দশরথ বসুদেব নন্দ, সর্বময় তত্ত্ব জগন্নাথ মিশ্রচন্দ্র। তানপতি শচীনাম মহাপতিব্রতা,
মূর্তিমতি বিষ্ণু ভক্তি সেই জগন্মাতা। বহুতর কন্যার হইল তিরোভাব, সবে এক পুত্র বিশ্বরূপ মহাভাগ। বিশ্বরূপ মূর্তি যেন অভিন্ন মদন, দেখি হরষিত দুই ব্রাহ্মণী ব্রাহ্মণ। জন্ম হইতে বিশ্বরূপের হইল বিরক্তি, শৈশবেই সকল শাস্ত্রেতে হইল স্ফূর্তি। বিষ্ণু ভক্তি শূন্য হইল সকল সংসার, প্রথম কলিতে হইল ভবিষ্য আচার। ধর্ম তিরোভাব হইলে প্রভুর অবতারে, ভক্ত সব দুঃখ পায় জানিয়া অন্তরে। তবে মহাপ্রভু গৌর চন্দ্র ভগবান, শচী জগন্নাথ দেহে হইলা অধিষ্ঠান। জয় জয় ধ্বনি হইল অনন্ত বদনে, স্বপ্ন প্রায় জগন্নাথ মিশ্র শচী শুনে। মহাতেজ মূর্তিমন্ত হইল দুইজনে, তথাপিহ লখিতে না পারে অন্যজনে। অবতীর্ণ হইবেন ঈশ্বর জানিয়া, ব্রহ্মা শিব আদি স্তুতি করেন আসিয়া। অতি মহাবেদগপ্য এ সকল কথা, ইহাতে সন্দেহ কিছু নাহিক সর্বথা। ভক্তি করি ব্রহ্মাদি দেবের শুনস্তুতি, যে গোপ্য শ্রবণে হয় কৃষ্ণের অতিমতি। জয় জয় মহাপ্রভু জনক সবার, জয় জয় সংকীর্তন হেতু অবতার। জয় জয় বেদধর্ম সাধু বিপ্রপাল, জয় জয় অভক্ত দবন মহাকাল। জয় জয় সর্বসত্যময় কলেবর, জয় জয় ইচ্ছাময় মহামহেশ্বর। যে তুমি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের বাস, সে তুমি শ্রী শচী গর্ভে করিলা প্রকাশ। তোমার যে ইচ্ছাকে বুঝিতে তার পাত্র, সৃষ্টি স্থিতি প্রলয় তোমার লীলা মাত্র। সকল সংসার যার ইচ্ছায় সংহারে, সে কি কংস রাবণ বধিতে বাক্যে নারে। তথাপিও দশরথ বসুদেব ঘরে, অবতীর্ণ হইয়া বধিলা তা সবারে। এতে কে কে বুঝে প্রভু তোমারও কারণ, আপনি সে জানো তুমি আপনার মন। তোমার আজ্ঞায় এক এক সেবকে তোমার, অনন্ত ব্রহ্মাণ্ড পারে করিতে উদ্ধার। তথাপিহ তুমি সে আপনে অবতরী, সর্বধর্ম বুঝাও পৃথিবী ধন্য করি। সত্য যুগে তুমি প্রভু শুভ্র বর্ণধরী, তপধর্ম বুঝাও আপনে তপ করি। কৃষ্ণাজিন দণ্ড কমণ্ডল জটাধরি, ধর্ম স্থাপ ব্রহ্মচারী রূপে অবতরী। ত্রেতা যুগে হইয়া সুন্দর রক্তবর্ণ, হই যজ্ঞ পুরুষ বুঝাও যজ্ঞ ধর্ম। শ্রুক শুভ হস্তে যজ্ঞ আপনে করিয়া, সবারে লও যজ্ঞ যাজ্ঞিক হইয়া। দিব্য মেঘ শ্যামবর্ণ হইয়া দাপরে, পূজা ধর্ম বুঝাও আপনে ঘরে ঘরে। পিতবাস শিবসাদি নিজ চিহ্ন ধরি, পূজা করো মহারাজ রূপে অবতরী। কলি যুগে বিপ্ররূপে ধরি পিতবর্ণ, বুঝাবারে বেদগপ্প সংকীর্তন ধর্ম। কতে কবা তোমার অনন্ত অবতার, কার শক্তি আছে ইহা সংখ্যা করিবার। মৎস্যরূপে তুমি জলে প্রলয় বিহার, কূর্মরূপে তুমি সর্বজীবের আধার। হয় গ্রীব রূপে করো বেদের উদ্ধার, আদি দৈত্য দুই মধু কৈটবে সংহার। শ্রীবরাহ রূপে করো পৃথিবী উদ্ধার, নরসিংহ রূপে করো হিরণ্য বিদার। বলিরে ছল অপূর্ব বামন রূপ হই, পরশুরাম রূপে করো নৃক্ষত্রিয় মহি। রামচন্দ্র রূপে করো রাবণ সংহার, হলধর রূপে করো অনন্ত বিহার। বুদ্ধ রূপে দয়া ধর্ম করহ প্রকাশ,
কল্কি রূপে কর ম্লেচ্ছ গণের বিনাশ, ধন্বন্তরী রূপে কর অমৃত প্রদান, হংস রূপে ব্রহ্মাদিরে কহ তত্ত্ব জ্ঞান, শ্রীনারদ রূপে বিনা ধরি কর গান, ব্যাস রূপে কর নিজ তত্ত্বের ব্যাখ্যান, সর্বলীলা লাবণ্য বৈদগ্ধি করি সঙ্গে, কৃষ্ণ রূপে বিহর গোকুলে বহুরঙ্গে, এই অবতারে ভাগবত রূপ ধরি, কীর্তন করিবে সর্বশক্তি পরচারী, সংকীর্তনে পূর্ণ হইবে সকল সংসার, ঘরে ঘরে হইবে প্রেম ভক্তি পরচার, কি কহিব পৃথিবীর আনন্দ প্রকাশ, তুমি নৃত্য করিবে মিলিয়া সর্বদাস, যে তোমার পাদপদ্ম নিত্য ধ্যান করে, তা সবার প্রভাবেই অমঙ্গল হরে, পদতালে খণ্ডে পৃথিবীর অমঙ্গল, দৃষ্টিমাত্র দশদিক হয় সুনির্মল, বাহু তুলি নাচিতে স্বর্গের বিঘ্ন নাশ, হেন যশ হেন নৃত্য হেন তোর দাস, পদ্মাম ভূমি দিশদৃগ্ভাম দৌর্ভাঞ্চ মঙ্গলম দিবা, বহুদৎসাদতে রাজন কৃষ্ণ ভক্তস্য নৃত্যত, সে প্রভু আপনে তুমি সাক্ষাৎ হইয়া, করিবা কীর্তন প্রেম ভক্ত গোষ্ঠী লইয়া, এ মহিমা প্রভু বর্ণিবার কার শক্তি, তুমি বিলাইবা বেদ গোপ্য বিষ্ণু ভক্তি, মুক্তি দিয়া যে ভক্তি রাখো গোপ্য করি, আমি সব যে নিমিত্তে অভিলাষ করি, জগতের প্রভু তুমি দিবা হেন ধন, তোমার কারুণ্য সবে ইহার কারণ, যে তোমার নামে প্রভু সর্বযজ্ঞ পূর্ণ, যে তুমি হইলা নবদ্বীপে অবতীর্ণ, এই কৃপা কর প্রভু হইয়া সদয়, যেন আমার সবার দেখিতে ভাগ্য হয়, এতদিনে গঙ্গার পুরিল মনোরথ, তুমি ক্রীড়া করিবা যে চির অভিমত, যে তোমারে যোগেশ্বর সবে দেখে ধ্যানে, সে তুমি বিদিত হইবে নবদ্বীপ গ্রামে, নবদ্বীপ প্রতিও থাকুক নমস্কার, শচী জগন্নাথ গৃহে যত অবতার, এই মতো ব্রহ্মাদি দেবতা প্রতিদিনে, গুপ্তে রহি ঈশ্বরের করেন স্তবনে, শচী গর্ভে বৈশে সর্বভুবনের বাস, ফাল্গুনী পূর্ণিমাসী হইল প্রকাশ, অনন্ত ব্রহ্মাণ্ডে যত আছে সুমঙ্গল, সেই পূর্ণিমায় আসি মিলিলা সকল, সংকীর্তন সহিত প্রভুর অবতার, গ্রহণের ছলে তাহা করে ন প্রচার, ঈশ্বরের কর্ম বুঝিবার শক্তি কায়, চন্দ্রে আচ্ছা দিল রাহু ঈশ্বর ইচ্ছায়, সর্বনবদ্বীপে দেখে হইল গ্রহণ, উঠিল মঙ্গল ধ্বনি শ্রীহরি কীর্তন, অনন্ত অর্বুদ লোক গঙ্গা স্নানে যায়, হরিবল বলি সবে ধায়, হেন হরিধ্বনি হইল সর্বনদিয়ায়, ব্রহ্মাণ্ড পুরিয়া ধ্বনি স্থান নাহি পায়, অপূর্ব শুনিয়া সব ভাগবতগণ, সবে বলে নিরন্তর হউক গ্রহণ, সবে বলে আজি বড় বাসিয়ে উল্লাস, হেন বুঝি কৃপা কৃষ্ণ করিলা প্রকাশ, গঙ্গা স্নানে চলিলা সকল ভক্তগণ, নিরবধি চতুর্দিকে হরি সংকীর্তন, কিবা শিশু কিবা বৃদ্ধ নারী সজ্জন দুর্জন, সবে হরি বলে দেখিয়া গ্রহণ, হরি বল সবে এই শুনি, সকল ব্রহ্মাণ্ডে ব্যাপিলে হরিধ্বনি, চতুর্দিকে পুষ্পবৃষ্টি করে দেবগণ, জয় শব্দে দুন্দুভি বাজয় অনুক্ষণ, হেনয় সময়ে সর্বজগত জীবন, অবতীর্ণ হইলেন শ্রী নন্দন, রাহু কবলে ইন্দু পরকাশ নাম সিন্ধু, কলি মর্দন বাজে বানা, বহু ভেল পরকাশ ভুবন চতুর্দশ, জয় জয় পরিল ঘোষণা,
দেখিতে গৌরাঙ্গ চন্দ্র লদিয়ার লোক, শোক সব নাশল, দিনে দিনে বাড়ল আনন্দ। দুন্দুভি বাজে শত শঙ্খ গাজে, বাজে বেণু বিষান, শ্রী চৈতন্য ঠাকুর নিত্যানন্দ প্রভু বৃন্দাবন দাস গান। জিনিয়া রবিকর শ্রীঅঙ্গ সুন্দর, নয়নে হেরোই না পারি, আয়ত লোচন ঈশত বঙ্কিম, উপমা নাহিক বিচারি। আজু বিজয়ে গৌরাঙ্গ অবনী মণ্ডলে, চৌদিকে শুনিয়া উল্লাস, এক হরিধ্বনি আব্রহ্ম ভরি শুনি, গৌরাঙ্গ চাঁদের পরকাশ। চন্দনে উজ্জ্বল বক্ষ পরিসর, দোলয়ে তথি বনমালা, চাঁদ সুশীতল শ্রীমুখ মণ্ডল, আজানু বাহু বিশাল। দেখিয়া চৈতন্য ভুবনে ধন্য ধন্য, উঠয়ে জয় জয় নাদ, কই নাচত কই গায়ত, কলি হইল হরিষে বিষাদ। চারি বেদশীর মুকুট চৈতন্য, পামর মূঢ় নাহি জানে, শ্রী চৈতন্য চন্দ্র নিতাই ঠাকুর বৃন্দাবন দাস গানে। প্রকাশ হইলা গৌরচন্দ্র, দশ দিকে উঠিল আনন্দ, রূপকোটি মদন জিনিয়া, হাসে নিজ কীর্তন শুনিয়া। অতি সুমধুর মুখ আখি, মহারাজ চিহ্ন সব দেখি, শ্রীচরণে ধ্বজ বজ্র শোভে, সব অঙ্গে জগ মন লোভে। দূরে গেল সকল আপদ, ব্যক্ত হইল সকল সম্পদ, শ্রী চৈতন্য নিত্যানন্দ চাঁদ জান, বৃন্দাবন দাস গুণগান। চৈতন্য অবতার শুনিয়া দেবগণ, উঠিল পরম মঙ্গল রে, সকল তাপ হর শ্রীমুখ চন্দ্র দেখি, আনন্দে হইলা বিহবল রে। অনন্ত ব্রহ্মা শিব আদি করি যত দেব, সবেই নররূপ ধরি রে, গায়েন হরি হরি গ্রহণ ছল করি, লখিতে কেহ নাহি পারি রে। দশ দিকে ধায় নদিয়ায়, বলিয়া উচ্চ হরি হরি রে, মানুষে দেবে মেলি একত্র হইয়া কেলি, আনন্দে নবদ্বীপ পুরী রে। শচীর অঙ্গনে সকল দেবগণে, প্রণাম হইয়া পড়িলারে, গ্রহণ অন্ধকারে লখিতে কেহ নারে, দুর্গেয় চৈতন্যের খেলারে। কেহ পরে স্তুতি কাহার হাতে ছাতি, কেহ চামর ঢুলায় রে, পরম হরিষে কেহ পুষ্প বরিষে, কেহ নাচে গায়ে বায়ে রে। সব ভক্ত সঙ্গে করি আইলা গৌর হরি, পাষণ্ডী কিছুই না জানে রে, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, বৃন্দাবন দাস রস গান রে। দুন্দুভি ডিন্ডিম মঙ্গল জয়ধ্বনি, গায়ে মধুর রসাল রে, বেদের অগোচর আজি ভেটব, বিলম্বে নাহি আর কাল রে। আনন্দে ইন্দ্রপুর মঙ্গল কোলাহল, সাজো সাজো বলি সাজো রে, বহুত পুণ্য ভাগে চৈতন্য পরকাশ, পাওল নবদ্বীপ মাঝে রে। অন্ন অন্ন আলিঙ্গন চুম্বন ঘন ঘন, লাজ কেহ নাহি মানে রে, নদিয়া পুরন্দর জনম উল্লাসে, আপন পর নাহি জানে রে। ওই ছন কৌতুকে আইলা নবদ্বীপে, চৌদিকে শুনি হরি নাম রে, পাইয়া গৌর রস বিহল পরবশ, চৈতন্য জয় জয় গান রে। দেখিল শচীগৃহে গৌরাঙ্গ সুন্দরে, একত্র জইছে কোটি চাঁদরে,
মানুষ রূপ ধরি গ্রহণ ছল করি বলয় উচ্চ হরিনাম রে। সকল শকতি সঙ্গে আইলা গৌরচন্দ্র পাষণ্ডী কিছুই না জানে রে। শ্রী চৈতন্য নিত্যানন্দ চাঁদ প্রভু জানো বৃন্দাবন দাস রস গান রে। ইতি শ্রী চৈতন্য ভাগবতে আদি খণ্ডে শ্রী গৌরচন্দ্র জন্ম বর্ণনম নাম দ্বিতীয় অধ্যায়।